আপনাদেরকে আজকে দেখানো হবে এয়ার ফিল্টার কিভাবে পরিষ্কার করবেন এবং কিভাবে লাগাবেন। এয়ার ফিল্টার সাধারণত একবার কিনে লাগানোর পরে সাধারণত 2 মাস বা 1.5 মাস পরে পরিষ্কার করা ভালো। পরিষ্কার করে আবার নতুন করে লাগানো ভালো। ফিল্টার একবার পরিষ্কার করার পরে সাধারণত আর পরিষ্কার না করা ভালো, তারপর চেঞ্জ করে ফেললে ভালো হয়। একটা এয়ার ফিল্টার যদি 2-3 বার পরিষ্কার করেন তাহলে ওই এয়ার ফিল্টার থেকে বাতাস পর্যাপ্ত পরিমাণ সাপ্লাই হবে না। সুতরাং একবার পরিষ্কার করার পরে চেঞ্জ করে ফেলবেন, দ্বিতীয়বারে চেঞ্জ করে ফেলবেন। আমি এটা একবার পরিষ্কার করতেছি, দ্বিতীয়বারে চেঞ্জ করে ফেলবো। এয়ার ফিল্টার বাইর করা এবং ফিটিং করা একদম সহজ। এখানে একটা গার্ড আছে, গার্ড অনুযায়ী বসাই দিলে হয়ে যাবে এবং গার্ড থেকে করার সময় একটু টান দিলে খুলে যাবে। সুতরাং এটা একটু বড় কাজ না, যদিও কম্প্রেসর আপনাদের কাছে না থাকার কারণে এটা পরিষ্কার করতে হয় ফিল্টারটা, সেজন্য সার্ভিস সেন্টার নিয়ে যাবেন। সার্ভিস সেন্টারে নিয়ে গিয়ে বা গ্যারেজে নিয়ে গিয়ে কাজ করা নেবেন, ভালো করে পরিষ্কার করে নেবেন। একটা ফিল্টার একবার চাই 2 বার পরিষ্কার করবেন না, তাহলে এটা আপনার গাড়ির পারফরমেন্সের জন্য ক্ষতি হবে। আপনার ইঞ্জিনের কম্বাসন চেম্বারে পর্যাপ্ত পরিমাণ বাতাস না গেলে তাহলে আপনার দহন প্রক্রিয়া সঠিক হবে না। সুতরাং ফিল্টার একবারের চাইতে 2 বার পরিষ্কার করবেন না, একবার পরিষ্কার করে সেকেন্ডবারে নতুন করে কিনে আবার চেঞ্জ করে একটা লাগাই দিবেন, নতুন একটা লাগাই দিবেন, সেটাই গাড়ির জন্য সুবিধা হবে। আপনারা দেখছেন কিভাবে এয়ার ফিল্টারটা ফিটিং করা হয়েছে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন, যেন অন্যরা দেখে উপকৃত হয়। আপনারা দেখতেছেন কভার লাগাই দিচ্ছি। চেষ্টা করবেন স্ক্রুগুলো মোটামুটি একটু টাইট করে লাগানোর জন্য, যেন চেক করবেন যেন কোনো ধরনের লুজ না থাকে। লুজ থাকলে এটা খুলে পড়ে যাবে, সুতরাং চেষ্টা করবেন টাইট করে লাগানোর জন্য। আমাদের স্ক্রু মোটামুটি সবগুলো লাগানো হয়ে গেছে। এছাড়াও আমি স্টার প্লাগের কাজ করছিলাম, যদিও স্টার প্লাগের কাজটা ভিডিও করে দেখায় নাই, অন্য এক সময় দেখাবো। এখন কভারটা ফিটিং করে দিব। কীভাবে ফিটিং করতেছে একটু মনোযোগ সহকারে দেখেন, নয়তো এখানে গার্ড আছে, গার্ডটা ভেঙে যাবে। খুব সাবধানে পার্টটা লাগানোর চেষ্টা করবেন। আমার নিত্য নতুন টেকনিক্যাল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং অন্যদেরকে দেখার জন্য সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন। আজ এই পর্যন্ত, আবার চলে আসবো কোনো একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।